হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে কানাডার অটোয়া শহরে বরফ পড়ার দৃশ্য দেখাতে যাচ্ছি। চারপাশে শুধু দেখেন বরফ আর বরফ, সাদা সাদা বরফ। সাদাদের দেশে সব কিছু যেন সাদা হয়ে আছে। বরফ রাস্তায়, বরফ গাড়িতে, বরফ পথচারীর গায়ে, বরফ ছাদে, বরফ উঠানে, বরফ গাছে গাছে ফুল হয়ে শোভা পায়। আমাদের দেশে মুষলধারে যেমন বৃষ্টি ঝরে, ঠিক যেন এখানে অবারিত বরফ পড়ে। এত প্রতিকূল পরিবেশেও কেউ কিন্তু নাই ঘরে বসে, সবাই ছোটে আপন আপন কাজে। আজ তাপমাত্রা অটোতে -21, অন্য অন্য প্রভিন্সে -40 পর্যন্ত।